আমি কি দেখি স্টিয়ারিং ওরে বাবা ঘুরিয়ে দিল চলো চলো এই তো এগোচ্ছে। গুড মর্নিং এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু চ্যানেল টু নিউ ব্লগ। অনেকটাই সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, কারণ আজকে না দাঁতের ব্যথাটা সকাল থেকে, অ্যাকচুয়ালি দাঁতে ব্যথা হচ্ছে মাড়িতে ব্যথা, বাট ওষুধ খাচ্ছি, ওষুধ খাওয়ার পর কমে যাচ্ছে, বাট ব্যথাটা পরে আবার শুরু হচ্ছে। এই বাবু সকালবেলা আজ অনেক দেরি করে ঘুম থেকে উঠেছে, হ্যাঁ 9:30 ঘুম থেকে উঠেছে, তাই তো উঠে উনিও ফ্রেশ হয়ে গেছে, আমিও ফ্রেশ হয়ে গেছি। রূপা আজকে পুজোটা করেছে, আমি সকালবেলা ঠাকুরঘর যেতে পারিনি। আর বাইরের ওয়েদার আজকে অন্যদিন থেকে একটু আলাদা মিন্স একদম ভালো রোদ বেরিয়েছে। এই ওয়েদারটা বজায় থাকুক, যায় না বিকেলের দিকে বা দুপুরের পর আবার না বৃষ্টি আসে। কারণ আজকে প্ল্যান আছে আমার বড় বাজার যাওয়ার এবং কামিং নবরাত্রি লক্ষ্মী পুজোর জন্য। তো যাই হোক, বিকেলে একবার চেষ্টা করছি ডাক্তারখানায় যাওয়ার জন্য, কারণ মেডিসিন নেওয়ার পরও ব্যথাটা ফের চলে আসছে। চেষ্টা না, ওকে যেতে হবে, কারণ কালকে রাত্রির বেলাও একটু ব্যথাটা করেছে, আর আজকে সকালবেলাও আমি ঘুম থেকে উঠে দেখি ও ঘুম থেকে উঠে অন্যদিকে শুয়ে আছে। তো আমি জিজ্ঞেস করলাম কেন, তো বলছে দাঁতে ব্যথা করছে। মানে ও হট করে কিছু কথা বলে না, ওর যা শরীর খারাপ হয় বা যাই হোক ভেতরে রেখে দেয়। ও যখন মুখ ফুটে বলেছে, যখন একটু বেশিই হয়েছে, তো আজকে জোর করে হলেও নিয়ে যেতে হবে। না, পয়েন্ট অফ নোটে দাঁতে ব্যথা আমার হচ্ছে না, হচ্ছে মাড়িতে ব্যথা। দাঁতে ব্যথা আমার নেই, কিন্তু কেন হচ্ছে বুঝতে পারছি না। ওষুধ খাচ্ছি, তাও আবার ব্যথাটা ফিরে আসছে, এই সমস্যা। বাট আমাকে যেতে হচ্ছে আজকে মার্কেটে। তো জাস্ট একটু আগেই কালকে শপিং ব্লগটা আপলোড করেছি, দুর্গাপুজোর শপিং ব্লগটা কেমন লাগলো প্লিজ জানাতে ভুলো না, কমেন্ট করো, লাইক করো অ্যান্ড সাবস্ক্রাইব করতে চ্যানেলটা একদম ভুলো না। রেগুলার ব্লগ হচ্ছে এখন কদিন হবে, তারপর জানি না আবার প্রবলেম হবে কিনা। আজকে একটা স্পেশাল ব্লগ হবে, জানি না। আজ রোদ্দুরের একটা গিফট আসতে চলেছে, যেটা সকালে আমি ইনফরমেশন পেলাম যে গিফটটা আসছে। খুব আমরা এক্সাইটেড এই গিফটটার জন্য। যদি এসে যায় তো খুবই ভালো, তোমার সাথে শেয়ার অবশ্যই করবো। ও এক্সাইটেড, ও তখন থেকে গিফটটা চাইছে। বাট ও তোমার গাড়ি কখন আসবে? ওর গাড়ি আসবে আজকে, তো সেই জন্য আমরা এক্সাইটেড। গাড়িটা এসে গেলে তোমার সাথে শেয়ার করবো। একদিন রোদ বেরিয়েছে আর ছাদময় জামা কাপড় এখানে ভর্তি হয়ে গেছে মেলার জন্য। এই কদিন তো বৃষ্টির জন্য ছাদে আসা ভুলেই গেছিলাম, সব সময় বৃষ্টি পড়ছে। তো আজ সকালে এতটা রোদ দেখে না, দেখছিলাম ছাদে গাছগুলো কেমন আছে, আর এখানে গাছে অনেক রকম ফুল হয়েছে। টাইম অ্যাকচুয়ালি এখানে দূর প্রায় 1টা, আর জাস্ট দোকান থেকে ফিরেছি, যাচ্ছি বড় বাজারে। ব্যথা তো একটু কম আছে থাকার কারণ হচ্ছে সকাল থেকে ব্যথা ছিল, বাট দোকানে গিয়ে আবার বললাম যে এরকম ব্যথা, তো ওরা বুঝতে পারলো, বললো যে মাড়ি ইনফেকশন হয়ে গেছে, তো অ্যান্টিবায়োটিক খেতে হবে। তো ওরাই নিজেরাই আমার জানাশোনা একদম, নিজেরাই অ্যান্টিবায়োটিক দিল, একটা 3 দিনের কোর্স আছে, তো সেটাই কন্টিনিউ করছি। তো একটা ওষুধ খাওয়ার পর কিছু রিলিফ আছে, এখন ব্যথা একদম কমে আসে। তাই এখন একটু হালকা করে ব্রেকফাস্ট সকালবেলা, মানে ব্রেকফাস্ট পার্ট 1 করেছি, এখন ব্রেকফাস্ট পার্ট 2 করে বড়বাজার যাচ্ছি। বড়বাজার থেকে ফিরে এসে লাঞ্চ হবে। আর বড়বাজারে যে যাওয়ার আজকে মেন কারণ চাঁদমালা, ছোটো ছোটো ঠাকুর এই পুঁথির মালাগুলো সেগুলো আনার। অ্যাকচুয়ালি চাঁদমালা আমাদের সুভাষগ্রাম থেকে আসে, বাট চাঁদমালা যে কাকুর দেয় ওনার কাছে দিনকে দিন ভ্যারাইটিসের খুব অভাব হচ্ছে। একই রকম জিনিস প্রত্যেক বছর আসছে, কাস্টমার এখন চাইছে ভ্যারাইটি, যত ভ্যারাইটি দেবে তত তোমার বেশি বিক্রি হবে। সেই জন্য চাঁদমালার ভ্যারাইটিটা একদম কমে গেছে, সেই জন্য চাঁদমালাটাও আনতে যেতে হচ্ছে। আর পুঁথির মালাটা আমার আসে রানাঘাট থেকে, তারও একই গল্প, ভ্যারাইটি কমে গেছে। তো আগেকার দিনে যা দেবে এখনও তাই দিচ্ছি, তো আমি সেটা তো নিতে পারবো না। সেই জন্য বড় বাজারে ঘুরে ঘুরে এখন ভ্যারাইটি আমাকে কালেকশন করতে হবে। তো সেই জন্য পুঁথির মালা, চাঁদমালা, ঠাকুরের আর কিছু ওই আর্টিফিশিয়াল ফুলের মালা, এইগুলো কি আনতে আছে, মার্কেট যাওয়া হচ্ছে। আর ভেরি এক্সাইটেড আমরা আজকে, সেই রোদ্দুরের গাড়ি আসছে, বাট এখনও এসে পৌঁছায়নি। গাড়িটা এলে তবে ওরা যদি ব্লগ করে পরে আমি তোমার সাথে শেয়ার করবো। আর এই জাস্ট এলো আমার ব্রেকফাস্ট পার্ট 2। এখানে আছে মশলা ম্যাগি, মিক্সড ম্যাগি। এই যে ম্যাগিটা বানানো হয়েছে, এটা চটজলদি বানানো হয়ে গেছে, কারণ আমি অনলাইনে কিছু ওই ফ্রোজেন যে মিক্সড ভেজ কাটিং যেগুলো পাওয়া যায় ওগুলো অর্ডার দিয়েছিলাম, বেশ কদিন আগেই অর্ডার দিয়েছিলাম। ওগুলো ফ্রিজে ছিল, তো সেগুলো ইউজ হচ্ছে না। আর চট করে মাথায় এলো ও আজকে বড়বাজার যাবে, তো একদম না খেয়ে যাবে, ও 1 গ্লাস ছাতু খেয়ে অনেকক্ষণ থাকবে। তো মনে হলো ম্যাগিটা করে দেওয়া যায়, তার সাথে মিক্সড ভেজও রয়েছে, চটপট হয়ে যায়। আমিও ব্রেকফাস্টে তাই করেছি। অসময় কড়াইশুঁটি
অসময়ে কড়াইশুঁটি, এখন কড়াইশুঁটি দেখতে পাওয়া যায়, এখানে কড়াইশুঁটি আমার চাউমিনের মধ্যে। ওরে বাবা, প্লিজ জুম করো, এখানে এতগুলো কড়াইশুঁটি। আমার এই যে দেখলেও কেউ ভাববে যে কোথা থেকে এলো, সব ফ্রোজেন আইটেম। না, এগুলো ফ্রোজেনের মধ্যে এগুলো থাকে, তো আমরা সচরাচর ফ্রোজেন আইটেম খুব একটা নিতাম না, কারণ খুব একটা আমরা ফ্রোজেন ব্যবহার করতাম না, মানে ফ্রেশ জিনিসই আমাদের ব্যবহার করা হয়। আর খুব একটা আমার ভালো লাগলোও না, কিনে ফেলেছি, কিছু করার নেই, যার জন্য এখন এটাকে ব্যবহার কদিন মানে অল্প যেটুখানি আছে সেটুখানি ব্যবহার করে নিতে হবে। বাট মাথায় একটা আইডিয়া এলো, এবার মনে হচ্ছে মানে শীতকালে যে সবজিগুলো উঠবে ওগুলোকে আমিও হয়তো ফ্রোজেন করে রাখতে পারি। খুব ফ্রেশ সবজি এনে কাটিং করে ডিপ ফ্রিজে রেখে দিলে হয়তো ওগুলো অনেক দিন স্টোর থাকবে। তো এবারে সেই চেষ্টা করব, অনেক কিছু চটজলদি হয়ে যায়। তো ফ্রোজেন আইটেম দিয়ে এ করে কেমন লাগছে? সেই যেন মনে হয় না সে চুপসানো সেরকম আর কি। সে কবে কড়াইশুঁটিটা হয়েছিল গাছে আর আজকে খাচ্ছি আমি, তাই হয়তো 1 বছর পর, কদিন পর শীতকাল কড়াইশুঁটি উঠতে চলেছে। গত বছরের শীতকালে কড়াইশুঁটি আমি এখন খাচ্ছি, কেমন হবে সেরকম খেতে লাগবে। যাই হোক, খাওয়ার সময় সে কথা বলা উচিত না, ওয়েট করে খেয়ে রাখুন, আমার হাতে এখন সময় নেই, বেরোতেই হবে। তো টাইম অ্যাকচুয়ালি প্রায় 1:30 বাজে আর পুরো রেডি, স্নানও করে নিয়েছি কারণ ফিরতে দেরি হবে। কারণ আমি একবারে ফিরবো নিকো পার্ক অ্যাকোয়াটিকার টিকিট নিয়ে, পুজোর সময় তো আমি আর টিকিট আনতে যেতে পারবো না, তাই এখন অনেকে নিকো পার্ক অ্যাকোয়াটিকা যাবে পুজোর সময় তো যায়। তো সেই জন্য সেই টিকিটগুলো আনতে যাবো, সেই টিকিটটা আমি কালেক্ট করবো 3:30-র সময়, এখন বাজে 1:30। তো সেই একটু লেট করে বেরোলাম, 1:30টায় বেরোলে কী হবে, আমি পৌঁছাতে আমার 2:30, কারণ এখান থেকে এমজি রোড মেট্রো, এমজি রোড থেকে বাস করে ব্রাবন রোড মানে বড় বাজারে, আর সেখান থেকে কেনাকাটা করতে সময় লেগে যায় প্রায় আমার 2:30 3:00 বেজে যাবে অলরেডি। আর সেখান থেকে আমি যাব হাওড়া ব্রিজের সামনে, সেখানে টিকিটটা কালেক্ট করে সেখান থেকে বাস ধরে বাড়ি ফিরতে ফিরতে আমার অ্যারাউন্ড 4:30 বেজে যাবে। তাই ব্রেকফাস্টটা ভালো করে নিয়েছে, স্নানও কমপ্লিট করে নিয়েছে, বেরিয়ে যাচ্ছে এখন। আর রাত্রেবেলা পারলে শেয়ার করবো যে আজ কী কী আমি বড়বাজার থেকে নিয়ে এলাম। আর এখন ছেলের জন্য যেটা অর্ডার দেওয়া হয়েছিল এই পার্সেলটা সবে এলো। আর এই বাবু ঘুম থেকে উঠেই নিজের গাড়ি দেখে কি আনন্দ, এক্সাইটমেন্টটা ধরে রাখা যাচ্ছে না, ঠামি ধরে রেখেছে, নেমে যাবে। কি নেবি? ওই গাই কি ওটা? গাই চড়বে? বাবা এলে তখন গাড়ি চড়ানো হবে, বাবা আগে ওটাকে খুলুক, নেমে চলে আসবে। এখন নামে না বাবা, দাঁড়া। তো কদিন আগে রোদ্দুর জন্য একটা গাড়ি অর্ডার দিয়েছিলাম অনলাইনে, যেটা আজকে এসে গেছে। আর সেটা শেয়ার করতে একদম ইচ্ছা করছে খুব ভালোভাবে, তাদের অনেকে দরকার পড়ে এই বয়সটার জন্য, এইটা দরকার। এটা মনে হয় বয়স 3 বছর চালাতে পারবে। তো এটা একটা 4 হুইলার রোদ্দুরের জন্য, অবশ্যই খেলনা গাড়ি, আসল গাড়ি না, সেটা নয় পরে হবে। আর গাড়িটা এখন আমি আনবক্সিং করব, জাস্ট এলো, এটা অনলাইনে দিয়েছিলাম। এটা লাভ ল্যাপের প্রোডাক্ট। আর এই হলো কারটার লুক। আমরা মেবি ইয়েলো কালার অর্ডার দিয়েছি, দেখা যাক, ভেতরে তো ইয়েলো কালারই আশা করি দেবে। তো কালারগুলো আরও অ্যাভেলেবেল আছে এখানে, ইয়েলো আছে, হোয়াইট আছে, একটা অরেঞ্জ আছে, একটা ব্লু আছে। আমরা দিয়েছি এই ইয়েলোটা, দেখা যাক। দাঁড়াও, হ্যাঁ খুলবো, ও একাই খুলে নেবে। না, কালারটা ঠিকই থাকি দিয়েছে। কি এটা? এটা কি? ওরে বাবা রে, না। তো এটা আনবক্সিং তো হয়ে গেছে, বাট এখন এটাকে পুরোটা সেটিংস করতে হবে ঠিকঠাক করে, কী কবে কী লাগাতে হবে জানি। সব জিনিসগুলো এখানে এখন খোলা রয়েছে, এগুলোকে ঠিকঠাকভাবে সেটিং করতে হবে। কালারটা ভালো, প্লাস্টিক বডি,
এখন দেখা যাক রোদ্দুর কতদিন এটা চালাতে পারে। এ বাবু, কার এটা? গাড়িটা কার? এই দেখ হাতে নিয়ে টায়ারটা। এখানে একজন গাড়িটা সেট করছে, আর এখানে একজন জলের বোতল নিয়ে বসে আছে। জল তেষ্টা পায়নি, তাও জলের জায়গা নিয়ে বসে আছে। এখানে ইনস্টলেশন চলছে। এটা স্টিয়ারিং বাবু, এখানে হর্ন বাজবে। আরে বাবা। সো এই হচ্ছে গাড়ি আমাদের রেডি হয়ে গেছে। যা সেটিং করার ছিল সেটা তো হয়ে গেছে, কিন্তু এখানে একটা দুটো পয়েন্ট রয়েছে যেটাতে মিউজিক হয়, বাট মিউজিকের জায়গাটা আমরা এখনো ঠিক করিনি। ব্যাটারি সিস্টেম আছে, ওটাকে ওপর ঘরে গিয়ে দিতে হবে। আর এই হচ্ছে এই সেটিংটা আলাদা। এইটা একটা কি কি তো এটা হচ্ছে একটা ব্যাক সাপোর্ট, যাতে বেবিরা পড়ে না যায়। আর এইটা হচ্ছে বসার মতো জায়গা, কিন্তু এতে আবার ডিগি রয়েছে। তো ডিগি থেকে চলো দেখি এখানে। আচ্ছা, যে পেপারগুলো রয়েছে, হ্যাঁ গাড়ির পেপার। ওয়াও, এতে কি স্টিকার, এগুলো সব গাড়ির স্টিকার, এগুলো লাগাতে হবে এক একটা করে করে। হয়ে যাবে হয়ে যাবে। এ তো মানে অতি ব্যস্ত হয়ে যাচ্ছে মানে ওঠার জন্য। এই বেশ সুন্দর তো, বেবি ডেন্ট টুথব্রাশ লাভ ল্যাপে ফ্রি। হ্যাঁ, বাবা টুথপেস্ট। এনা আর টুথপেস্ট। এটা গাড়ির লাইসেন্স। এটা স্ক্যান করলে তোমরা গাড়ির লাইসেন্স জানতে পারবে। যাই হোক, এই ডিগি দিয়েছে, ডিগি মধ্যে রেখে দিয়ে রোদ্দুর বেরোবে রাস্তায় এখন গাড়ি চালাতে। আর এই যে এইটা এরকম এরকম স্টিয়ারিংটা ঘোরালে সামনের চাকাটা ঘুরছে, চারটে হুইল রয়েছে, ওই ছোটখাটো একটা। আর আমার মনে হয় ব্যাটারিটা দিলে হয়তো এখানে পুশ করলে এখান থেকে লাইট অফ জ্বলবে, যতদূর আমার মনে হচ্ছে। বাট আমি ব্যাটারিটা ঘরে এখন নেই, ব্যাটারি নিয়ে এসে তবে বুঝতে পারবো। আর এই একজন তো অতি এক্সাইটেড ওঠার জন্য। চলো, রোদ্দুরের গাড়ি রেডি, ইনস্টলেশন ডান। রোদ্দুর গাড়িতে বসবে, গাড়ি চালাবে, কেমন অভিজ্ঞতা হয় সেটা দেখতে হবে। দেখবা খুব এক্সাইটেড। বউ দুদিকে বাঁধা দুদিকে। হ্যাঁ, এই তো বসেছে। এই না, স্টিয়ারিং ধরো। হ্যাঁ চলো, পা দিয়ে এগিয়ে আসো। এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। আসো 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 না, গাড়িতে থেকে বসে পড়েছে এবার। চলো আসো, পা ঘষে ঘষে আসো। আসো আসো পা এসো, সামনে এগিয়ে এসো, এগিয়ে এসো, এগিয়ে এসো, এগিয়ে এসো। তুমি পারবে, এগিয়ে এসো, এগিয়ে এসো। হ্যাঁ, হবে হবে। আসো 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 মার কাছে আসো আসো আসো। গাড়ি ধরো, এখানে ধরো, এখানে ধরো। এবার পা দিয়ে চলে এসো, আমার কাছে চলে এসো। এদিকে আসো, এদিকে এসো, আমার কাছে এসো, আমার কাছে এসো, আসো আসো আমার কাছে এসো, আমার দিকে এসো। এই তো গাড়ি চাকা ঘুরে গেছে। চলো ধরো, ভালো করে ধরো। চলো সামনে এসো, সামনের দিকে। এরকম করে হেঁটে আসো। চলো, পা দিয়ে গো। চলো পা দিয়ে গো। চলো ঠিক করে বসো। হ্যাঁ, চলো পা দিয়ে গো। এগো। হচ্ছে, চলে এসো। এগো। গাড়ি কিন্তু অন্য কেউ নিয়ে নেবে বাবু। এ কি ব্যাকে যাচ্ছে কেন গাড়ি? চলো সামনের দিকে চলো। সামনে মায়ের কাছে চলে এসো। চলো মায়ের কাছে চলো। দেখো গাড়ি আসছে, মাঝি দেখো। গাড়ি আসছে। আর চলো, গাড়িটা ব্যাক হচ্ছে ভালো, কিন্তু সামনে এগোচ্ছে, একটু ঠেলতে হচ্ছে। এবার মায়ের দিকে চলে এসো। সামনে হ্যাঁ চলে এসো। চলো এগো সামনে চলে এসো। এই তো হচ্ছে, পায়ে চাপ দিয়ে হচ্ছে। এই হয়ে গেছে। ছোট ঠাম্মির কাছে দেখিয়ে আসো তো গাড়িটা। ঠাম্মিকে দেখিয়ে আসো। স্টিয়ারিং, ওরে বাবা, ঘুরিয়ে দিল। হ্যাঁ, চলো চলো তুমি যাও। এই তো এগোচ্ছে। চলো ডান দিক ঘোরা। ডান দিক। তোমার ওই ঘরে, ওই ঘরে ঘোরাও গাড়ি। গাড়ি ঘোরাও, চলো। ওই ঘরে নিয়ে যাও। হ্যাঁ ঠিক আছে, ওইদিকে তোমার পারবে। এই তো হচ্ছে, চলো। ঠাম্মিকে দেখিয়ে আসো গাড়িটা একটু। ঠামিকে দেখাও। এই তো হচ্ছে, চলো। হ্যাঁ যাবে। পেছন দিকে সামনে চলো। সামনে। এবার সামনে গাড়ি চালাও। সামনে চালাও। এই চলে গেল, আবার ব্যাক হচ্ছে। পেছনে সামনের দিকে, সামনে। টাইম প্রায় 7:15, আর ছেলের গাড়ি নিয়ে থাকতে আজকে অনেকটা টাইম চলে গেছে। এদিকে গাড়ি চালালো, ওদিক গাড়ি চালালো, সেদিক গাড়ি চালালো। তো সেটা যাওয়ার পর এখন দোকানে যাচ্ছি। বড় বাজার থেকে অনেক মালপত্র এসে সেগুলোকে কিটা সাইজ করতে হবে, আর দোকানে কাজও আছে।
বলার আছে কিছু? ওকে ওকে দেখায়নি তো ওই জন্য, দেখো ঠিক চলে দেখার জন্য, ওই দেখো মাথা উঁচু করে দেখার জন্য। এ তো এখন থেকেই ব্লগিং করবে, এখন থেকেই ব্লগিং করবে, কদিন পর যে কি হবে ভগবান জানে। উফ, দেখো ঘুরছে, একা ঘুরছে, মাথা ঘুরে যাবে। চলো দোকানে যাই। এখন রাত্রিবেলা দোকানে লাইট লাগানো হচ্ছে, সামনে দুর্গা পুজো সিজনের জন্য ডেকোরেশন হচ্ছে দোকানের বাইরে, তাই লাইট টাইট লাগানো হচ্ছে এখন। ও হয়ে গেছে, ও রেখে দিয়েছো? ও এই তো আল, তো লাইট টাকা নিয়ে গেছো? টাকা নিয়েছি। আচ্ছা হ্যাঁ, সে বাবা তো বলিচ্ছে, দাঁড়াও কথা থেকে এখানে এই লাইটটা এখানে, মানে এই লাইটটা দেখুন এটা। হ্যাঁ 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 হ্যাঁ। জাস্ট ডেকোরেশনটা বাইরের দিকে দেখলে কেমন হলো, একটা ছোটোখাটোর মতো লাইট মাইট সাজানো হলো। তো ওটাই থাকবে দোকানের বাইরে, কারণ দোকানে পুরনো লাইটটা খারাপ হয়ে গেছিলো, ওটা চেঞ্জ হলো এলইডি লাইট আজকে। এখানে এখন আছে ঘিয়ের পেটি। হ্যাঁ বলে রাখি একটা জিনিস, তৎকালীন বাজারে তো ঘিয়ের মানে এখনকার দিনে অনেকটাই দাম, বাট হোমের জন্য না আলাদা করে ছোটো করে কোম্পানি মানে ঘি তৈরি করে, এতে দামটা কম। আপ টু 1 কিলো অবধি তুমি ফাইল অ্যাভেলেবেল আছে, যেগুলো অনলি ফর হোমের বার্নিং পারপাস। হোম করতে পারো, প্রদীপ জ্বালাতে পারো, ঠাকুরকে স্নান করাতে পারো, জাস্ট একটু মানে অ্যামাউন্টটা কম হবে, কোয়ান্টিটিটা যা বেশি হবে সেই জন্য। সেই গিয়ে 200 গ্রামটার ঘিয়ের পেটি এখানে 2 পেটি এসছে আজকে, বড় মানে পুজোর স্টক ঢুকছে না, তো একটা পেটি এখানে, একটা পেটি আমাদের গোডাউনে রাখা হয়েছে। এই পেটিটার স্টকটা এখন পুরো আমাদের শোকেসে গোছাতে হবে আমাকে। রাত প্রায় 10:30, এখন এই কাজটা আছে, এরপর বড় বাজারে গেছিলাম, সেই মালটা খালি করবো, সেইগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো এই হলো সেই 200 গ্রামের ঘি, এরকম কিন্তু 150 গ্রাম, 500 গ্রাম এবং 1 কিলো অবধি ফাইল পাওয়া যায়। রিমেম্বার, খাওয়াবার জন্য নয়, অনলি ফর বার্নিং পারপাস লেখা আছে, হোমে জ্বালাইবার জন্য। তো এরকম হোমে জ্বালাবার জন্য কিন্তু কম দামের ঘি আমাদের কাছে পাওয়া যায়, মানে দাম অস্বাভাবিক কম। মানে যদি কেউ জিজ্ঞেস করে দাম কত, হয়তো সে শুনে হয়তো মাথা ঘুরে পড়ে যাবে যে ঘিয়ের এত দাম বাজারে, বাট এটা হচ্ছে জ্বালাবার ঘি, এটা খাবার ঘি নয়। তো এবার দেখিয়ে দিচ্ছি একবার আজকে পুজোর শপিং, দোকানের পুজোর শপিং, মানে ঠাকুরের পুজোর শপিং কী কী করেছি দুর্গা পুজো এবং সামনে লক্ষ্মী পুজোর। কারণ লক্ষ্মী পুজো এখন দেরি, প্রায় 1 মাসের উপর, বাট এখন থেকে না জিনিসপত্র কিনলে না পরে গেলে কিছুই পাওয়া যায় না। তো এটা আমাদের অনেক বছরের দোকান বলে আমরা জানি, এক্সপিরিয়েন্স আমরা। তো সেই জন্য দেখিয়ে দিচ্ছি কামিং লক্ষ্মী পুজোর কিছু ভ্যারাইটিস এবং দুর্গা পুজোরও কিছু ভ্যারাইটিস, এগুলো দেখে নাও। এগুলো আলাদা করে মল্লিক স্টোর্স ফেসবুক পেজে এবং মল্লিক স্টোর্স ইউটিউব পেজে আপলোড হবে, বাট এই গ্রুপেও মানে এই পেজটাতে একবার চেক করে নিতে পারো। প্রথমে দেখা কিছু 0 নম্বর সাইজের অর্ডিনারি, একদম অর্ডিনারি জামা এসছে গোপালের, মানে যাদের একদম 0 নম্বর সাইজের গোপাল তাদের জন্য অর্ডিনারি কিছু জামা এসছে। দেন এখানে এসছে 1 নম্বরের জারদৌসি কাজের ওপর জামা। জারদৌসি কাজ তোমরা জানো বেশ ভালো গর্জাস হয়, তো সেইগুলো এসছে। এখানে এসছে 1 নম্বরের ওপর ঘাগরা, তারপরে সাইজ 2 নম্বরের ঘাগরা হলো এইগুলো। দেন 3 নম্বরের ঘাগরা হলো এগুলো নর্মালের ওপর, এইগুলো এসছে। আর যেটা এসছে সেটা হলো লক্ষ্মী গণেশের সেট। এটা অ্যাকচুয়ালি বেশি লাগে দিওয়ালিতে, বাট অনেক সময় নবরাত্রিতেও লাগে, তো সেই জন্য লক্ষ্মী গণেশের সেট আসছে, মানে ধুতি আর ঘাগরা। ধরো এর মধ্যেই ঘাগরাও আছে, এর মধ্যে ধুতিও আছে, এই এক সেট লক্ষ্মী আর গণেশ। এগুলো সেটগুলো নিলে দামটা অনেকটাই কম হয়, ইন্ডিভিজুয়ালি নিলে একটু দামটা বেশি পড়ে, তো পড়ারই কথা, তার থেকে একটু দাম কিন্তু কম হয়। তো সব রকম সাইজেরই এসছে, ছোট বড় মাঝারি সব সাইজেরই এসছে। আর লক্ষ্মী পুজোর স্পেশাল পদ্ম কাটা আসন এসছে, এটা এসছে, এটা মনে মনে 4 নম্বর সাইজ। এই প্রাইসগুলো আমি পরে বলে দেবো। 4 নম্বর সাইজ এইগুলো এসছে, এটা তার পরের সাইজ, খুব সুন্দর দেখতে সাইজ, মানে কালারগুলো দেখতে পারো। দাম খুব একটা বেশি না, অ্যাফোর্ডেবল, বাট খুব ভালো। এই আসনগুলো এখন কিন্তু বেশ ট্রেন্ডি, বেশ চলছে। এইগুলো এসছে। তারপরের সাইজ হিসাবে এইটা এসছে, এটাও পদ্ম কাটিং আসন, দারুণ দেখতে সব কালার, এইগুলো এসছে। অ্যান্ড লাস্ট বা নট দ্য লিস্ট একটু বড় সাইজের পদ্ম কাটা আসন, এইগুলো এসছে। এগুলো কিন্তু খুব সুন্দর দেখতে কালারগুলো, এগুলো অনেকে তোমরা নিতে পারো। এখনকার কিন্তু পদ্ম কাটা আসনটা বেশি চলছে, লক্ষ্মী পুজো পদ্ম, তো সেই জন্য পদ্ম কাটা আসন কিন্তু লক্ষ্মী পুজোতে বেশ ভালোই চলে। ফাইনালি রাত 11:30 বেজে গেছে, বাট আমার দোকানে এখন হাফ কাজ হয়নি, তাই সব কাজ রেখে দিয়ে দোকান বন্ধ করে বাড়ি যাচ্ছে। বাট এত রাত্রি দোকানে থাকাটা ঠিক সেফ মনে করছি না, রাস্তাঘাট ফাঁকা হয়ে গেছে। আর
রোদ্দুর রূপা ওয়েট করে বসে আছে না, আমি গেলে তবে উপর নিচ থেকে খাবার নিয়ে গেলে রূপা আমি খেতে পারবো একসঙ্গে। রোদ্দুর হোপফুলি খাওয়া হয়ে গেছে, বাট রোদ্দুরকে মিস করা এতক্ষণ ধরে থাকাটা ঠিক যায় না, তাই দোকান মানে বন্ধ করে দিচ্ছি, কালকে এসে বাদবাকি কাজগুলো করব। তো রাতে ডিনার, এখন দোকান থেকে এসে বসে বললাম আমি আগে, ও পরে বসবে, রোদ্দুরকে নিয়ে আছে এখন, মানে অসুবিধা হতো ডিনার করতে। তো রুটি, বাঁধাকপির তরকারি, সিদ্ধ ডিম, রসগোল্লা, এটা দিয়ে হচ্ছে আজকে আমাদের রাত্রের ডিনার। আমার হয়ে গেলে ওর টান। আজকে নাকি বিকেলবেলা ওর মা ওকে নিয়ে রাস্তায় একটুখানি বেরিয়েছিল জাস্ট ঘুরতে, মানে আমাদের রাস্তার মধ্যে, সেখানে কুকুরগুলোকে এইভাবে ডেকে ডেকে নিয়ে এসছে সামনের কানে। আসার পর যে কুকুর ডাক দিয়েছে সে ও ভয় পেয়ে গেছে, মানে কি পাখি পাওয়ার মতো যা বলছে তাই ও গ্রহণ করে নিচ্ছে। ও তুই কাকে কীভাবে, কুকুরকে কীভাবে ডাকছিলে, কুকুরকে কীভাবে ডাকছিলে বিকেলবেলা? তুমি ডগিকে ডাকছিলে, কী করে ডাকছিলে? আয় আয় করে দেখে থাকবা। এবার বাবা বাইরে কি ফাটছিল? হ্যাঁ তো একটু আগে একটা গণেশ ভাসান গেছে তো বাজি ফেটেছে অনেক না, সেই ঘর থেকে বলছে বাজি ফেটেছে, বাজি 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 করছে, মানে পাখির মতো। ওকে সামনে তুমি যা বলবে সেটাই অ্যাকসেপ্ট করে নিয়ে বলে দেবে। দেখেছো এক্ষুনি দুটো ফোন নিয়ে যেতে, এক্ষুনি ফেলে দিত। তুই ব্লক করবি, করতে পারবি? হ্যাঁ ও দেখাচ্ছে ঘরে আলমারি টালমারি আছে, সব দেখাচ্ছে। এই চলবে আমাদের এখন। তো রূপা গেছে এখন ডিনারটা করতে, মানে ঘরেই করছে, আমি এখন রোদ্দুরকে নিয়ে আছি। এতক্ষণ ধরে বোধ রিল দেখছিল, একটা রিলে যে কুকুরকে দেখিয়েছে সে ভয় পেয়ে এসে আমার পেটের উপর বসে পড়েছে। মোবাইলটা কোথায়? এই ভয় পেয়ে চলে এসছে আমার পেটের ওপরে। আরে খেয়ে দিয়ে ওটা পেট থেকে না রে বাবা রে, যা না, যা তোকে ধরবে, যা যা না। এত এখন কেন এত সাহসী ছেলে? কুকুরকে ডাকবে আয় আয় করে, কুকুর সামনে এসে কুকুর যে ডাকবে ভয় পেয়ে পালিয়ে যাবে। তো আজকের ব্লগটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। হ্যাঁ সাইকেলটা কেমন লেগেছে, সরি 4 চাকার গাড়িটা কেমন লেগেছে সেটাও কিন্তু কমেন্ট করতে ভুলবো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টিল দেন টাটা। ও গুড নাইট, তুমি টাটা করে দাও, আরেকবার বলো টাটা।